আমরা ফেক আনবক্সিং করবো না, আমাদের ছবি রয়েছে। চলো এবারে আমরা এটা খুলে দেখবো। তো বক্সটা খোলার পরে প্রথমে আমরা একটা বড় সরো আরেকটি কাজ দেখতে পাবো। সাইডে রেখে পেয়ে যাচ্ছে স্মার্টফোন। তারপরে আছে একটা সিলিকন কেস দেওয়া হয়েছে, রয়েছে কিছু মেজারমেন্ট অফ গাইড, এবং আমরা পেয়ে যাচ্ছি যে দেওয়া হয়নি, তাই এর বক্সে একটা কন্ট্রোলার দিয়ে দেওয়া হয়েছে। অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি রয়েছে চার্জার এবং কেবল। তো এখানে যে চার্জারটি দেওয়া হয়েছে 120 ওয়াটের চার্জার, 120 ওয়াটের চার্জার, এগুলা ভাবা যায়? এরকম একটা স্মার্টফোন হাতে নিয়ে অবশ্যই আপনি বুঝতে পারবেন এটা খুবই প্রিমিয়াম, তবে একটু ভারী মনে হচ্ছে। মোবাইল ফোনটার ওজন 225 গ্রামের মতো, যেটা যথেষ্ট ভারীই বলা যায়, তবে এটা কয়েকদিন ইউজ করে ইউজ হয়ে যাবে। কিন্তু এই ফোনের যে সাইজ সেটা এক হাতে নিয়ে ব্যবহার করার মতো অবশ্যই। আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগে, ফ্ল্যাগশিপ ফোনগুলো বা একটু দামি ফোনগুলো বিশাল একটা সাইজ করে, যেখানে আমরা কম দামের স্মার্টফোনগুলো দেখতে পাই বিরাট সাইজ, এক হাতে উঠেও কন্ট্রোল করা যায়। সেই হিসাবে এই স্মার্টফোনের সাইজ আমার কাছে খুবই পারফেক্ট লাগে, ঠিকঠাক রয়েছে। তবে হ্যাঁ, এই স্মার্টফোনটা এই ফোনের বোথ সাইড করে সামনে ব্যাক সাইডে কিন্তু সবচেয়ে করছে আর রেগুলার পোস্টার কাটতে আমরা পেয়ে যাবো। তবে ওই যে জ্যাক করে দেওয়া হয়নি, আর এখানে সিলভার শর্ট রয়েছে, এই স্পিকার সিস্টেম রয়েছে জানাতে পারে। ওকে, আমার কাজ ডান, এবং এটা একেবারে সুপার একদম সুপার শেয়ার করে যাচ্ছি, তবে টেস্টিং রেজাল্টগুলো নিয়ে আমরা আরেকটি ভিডিও তৈরি করব। এই ফোনটির ডিসপ্লে থাকছে 6.67 ইঞ্চ ওয়েলেট প্যানেল, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনে, 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, এখানে HDR10 প্লাসের সাপোর্ট থাকছে, রয়েছে 1 বিলিয়ন কালার্স, 800 নিট ব্রাইটনেস, এর PPI ডেন্সিটি রয়েছে 386। তো একদম সুপার ডুপার লেভেলের একটি ডিসপ্লে, একেবারে বলা যায় ফ্ল্যাগশিপ লেভেল। তবে হ্যাঁ, একটা জায়গায় পিছিয়ে থাকতে পারে, এখানে আমরা পেয়ে যাচ্ছি ফুল এইচডি প্লাস রেজুলেশন। এখনকার আল্লাহ ফ্ল্যাগশিপ বা স্যামসাং এর একটি ডিসপ্লে, সুপার স্মুথ, যে কোনো কাজ করে করতে গিয়ে খুবই দারুণ মজা পাওয়া যাচ্ছিল। কোনো ধরনের পাওয়া যাবেই না, কারণ অনেক বেশি সব কাজ করে এই মোবাইল ফোনটা 8 জিবি করে 16 জিবি র্যাম ভ্যারিয়েন্ট পাওয়া যায়। বাংলাদেশে 8 128 জিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, আর এই যে 16 জিবি ভ্যারিয়েন্ট তার সাথে মোবাইলটার রেজলিউশনে দেওয়া হয়েছে Qualcomm Snapdragon 865 অক্টা-কোর প্রসেসর। এর গ্রাফিক্স সেশনকে পাওয়ার করছে Adreno 650। স্টোরেজ টাইপ হিসেবে রয়েছে UFS 3.1। এগুলো একদম সব টপ নচ লেভেলের। টুকটাক কিছু কাজ করে দেখলাম, সেগুলোতে খুব সহজে হ্যান্ডেল করতে পারছিল, কোনো ধরনের সমস্যা হওয়ার কথাও নয়। আর গেমিং করতে শুধুমাত্র আমি এখানে Xbox 9 প্লে করেছিলাম, যেটা একেবারে সুপার ডুপার স্মুথলি প্লেয়াবল ছিল, একদম দারুণ গ্রাফিক্স দিতে পেরেছি। তো গেমিং নিয়ে আমরা ফুল রিভিউতে অবশ্যই আলোচনা করবো, সেই সাথে কতটা ইউজার এক্সপিরিয়েন্স সেটা। ক্যামেরা সেকশনে আসা যায়, এই মোবাইল ফোনে পেয়ারা থাকছে কোয়াড ক্যামেরা সেকশন। মূলত এই মেইন ক্যামেরা থেকেই শুরু করছি। এই
পারফেক্ট পেপার ছিল অবশ্যই। তো ম্যাট 14 প্রো তার চাইতে হয়তো একটু বেটার রেজাল্ট করেছে, একটু ভালো রেজাল্ট দিয়েছে। এটাই স্বাভাবিক, একটা পরে আসবে সেটা আরও বেশি বেটার রেজাল্ট দেবে। নেক্সট ইয়ার আমরা দেখবো ওই ফোনটাকে আর একটা ফোন বিট করছে, এটাই তো হওয়ার কথা। তবে হ্যাঁ, এটা সেকেন্ড পজিশনে থাকলেও তার নাম্বার কিন্তু খুব বেশি কিছু না। তো দুই বলতে আমরা ক্যামেরা নিয়ে আরও ফ্রন্ট হিসেবে রয়েছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা, সেটা আমরা পেয়েছি এইভাবে আরও বিশেষ আকর্ষণ করেছে। যেমন এর ব্যাটারিতে দেওয়া হয়েছে 4500 মিলিয়াম ওয়াটের ব্যাটারি। এর বক্সে আমরা পেয়ে যাচ্ছি 120 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম, যেটা দিয়ে এই ফোনকে চার্জ করা যাবে 23 মিনিটে 100%। মাত্র 23 মিনিট। ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করছে 50 ওয়াট। এর যে চার্জারটা সেটা বেশ